হ্যালো, বৃষ্টি নিয়ে আমরা যত কথা বলি তার সব ইংলিশে কি হবে আজকের ভিডিওতে তাই দেখাবো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে নিয়মিত আমরা যে সমস্ত কথাগুলো বলি সেগুলো ইংলিশে কিভাবে বলতে হবে জানতে পারেন। দেরি না করে শুরু করছি। প্রথমেই আছে বৃষ্টি আসলে আমরা বলি আজকে বৃষ্টি আসতে পারে। এটা ইংলিশে হবে ইট কুড রেইন টুডে, অথবা ইট মে রেইন টুডে, আজকে বৃষ্টি আসতে পারে। যদি বলতে চাই কালো মেঘে আকাশ ছেয়ে গেছে, তাহলে সেটা ইংলিশে হবে দ্য স্কাই ইজ কাভার্ড উইথ ডার্ক ক্লাউড। আর যদি কালো বলতে না চাই তাহলে হবে দ্য স্কাই ইজ কাভার্ড উইথ ক্লাউড, আকাশ মেঘে ভরে গেছে। এরপর যদি আমরা বলি মনে হচ্ছে আজকে বৃষ্টি আসবে, তাহলে এটা ইংলিশে হবে ইট সিমস এ স্টর্ম ইজ কামিং, মনে হচ্ছে ঝড় আসবে। সিমস মানে মনে হওয়া। এরপর কেউ মাটিতে পিছলে পড়ে গেছে, সেটা ইংলিশে বলতে চাইলে সেটা হবে হি স্লিপড অন দ্য গ্রাউন্ড, সে মাটিতে পিছলে পড়ে গেছে। আর কোনো ফ্লোরে পড়ে গেলে হি স্লিপড অন দ্য ফ্লোর। আর বাথরুমে পিছলে পড়ে গেলে হি স্লিপড অন দ্য বাথরুম। আমি বৃষ্টিতে ভিজে গেছি, এর ইংলিশ হবে আই গট ওয়েট ইন রেইন। আমি বৃষ্টিতে ভিজে গেছি, ওয়েট মানে ভিজে যাওয়া। যদি বলি রাস্তা কাদায় ভরে গেছে, তাহলে সেটা ইংলিশে হবে দ্য রোড ইজ ফুল অফ মাড। মাড মানে কাদা, আর মাটি মানে কর্দমাক্ত। যদি কাউকে বলতে চাই চলো বৃষ্টিতে ভিজি, সেটা ইংলিশ হবে লেটস গেট ওয়েট ইন দ্য রেইন। চলো বৃষ্টিতে ভিজি, চলো ইংলিশে হচ্ছে লেটস। এরপর যদি আমরা বলতে চাই যাও বৃষ্টিতে ভিজো, তাহলে সেটা ইংলিশে হবে গো অ্যান্ড গেট ওয়েট ইন দ্য রেইন, যাও বৃষ্টিতে ভিজো। যদি বলি বাইরে বজ্রপাত হচ্ছে বা ঠাডা পড়ছে, সেটা ইংলিশ হবে ইট ইজ থান্ডারিং আউটসাইড। বাইরে বজ্রপাত হচ্ছে, ঠান্ডার মানে হচ্ছে ঠাডা বা বজ্রপাত। যদি বলতে চাই আমি বৃষ্টিতে খিচুড়ি খেতে ভালোবাসি, সেটা ইংলিশ হবে আই লাইক টু ইট হচপচ ইন এ রেনি ডে। আমি বৃষ্টিতে খিচুড়ি খেতে ভালোবাসি। হচপচ অর্থ হচ্ছে খিচুড়ি। এরপর যদি আমরা বলতে চাই রাস্তায় পানি জমে গেছে, তাহলে সেটা ইংলিশে হবে ওয়াটার লকড অন দ্য রোড। রাস্তা পানি জমে গেছে। লক মানে পানি জমে যাওয়া কোনো এক জায়গায় বা প্রবাহিত হতে না পারা। আর যদি আমরা ইংলিশে বলতে চাই আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, তাহলে সেটা হবে দেয়ার ইজ লাইটিং ইন দ্য স্কাই। যদি আমরা দেয়ার কোন জায়গায় ইউজ করব, যদি আমরা জায়গার নাম উল্লেখ করি কোনো একটা জায়গা, সেখানে আমরা দেয়ার উল্লেখ করব, অথবা যদি জায়গার নাম উল্লেখ না করি তাহলে ইট দেওয়া যায়। যদি আমরা ইট ইউজ করতে চাই তাহলে হবে ইট ইজ লাইটিং আউটসাইড, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। যেহেতু এখানে ইন দ্য স্কাই জায়গার নামটা আমি বলে দিচ্ছি কোন জায়গায়, সেহেতু দেয়ার ইউজ করতে হবে। যদি আমরা বলতে চাই আজকের আবহাওয়া রোমান্টিক, তাহলে সেটা ইংলিশে হবে দ্য ওয়েদার ইজ সো রোমান্টিক টুডে। আজকের আবহাওয়া কত রোমান্টিক। অথবা ইংলিশে যদি বলতে চাই কত সুন্দর রোমান্টিক ওয়েদার, তাহলে এটা ইংলিশে হবে হাউ বিউটিফুল রোমান্টিক ওয়েদার ইট ইজ বা দেয়ার ইজ। তাহলে যদি আমরা বলতে চাই বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মানে অল্প অল্প ছোট ছোট গুঁড়ো গুঁড়ো ফোঁটা পড়ছে, তাহলে সেটা ইংলিশে হবে ইট ইজ ড্রিজলিং আউটসাইড। ড্রিজলিং মানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, আউটসাইড মানে বাইরে। যদি বলি ঝড়ো বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তাহলে সেটা হবে ইট ইজ রেইনিং হ্যাভিলি। হ্যাভিলি মানে অনেক বেশি পরিমাণে বা অনেক জোরে। যদি বলি 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, তাহলে সেটা ইংলিশে হবে ইট হ্যাজ বিন রেইনিং ফর 3 আওয়ার্স। 3 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। যত ঘন্টা তত আওয়ার্স দিতে হবে। আর যদি সময় কয় ঘন্টা সময় বলতে না চাই, যদি বলতে চাই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে হবে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং। অথবা কালকে থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে এটা হবে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স টুমরো। যদি বলতে চাই বৃষ্টি থেমে গেছে, তাহলে সেটা ইংলিশ হবে দ্য রেইন স্টপড। বৃষ্টি থেমে গেছে। আর যদি আমরা বলতে চাই
আমি বর্ষাকাল ভালোবাসি বা যখন বৃষ্টি হয় অনেক সেই সময়টাকে ভালোবাসি, তাহলে এটা হবে আই লাইক মনসুন। মনসুন অনেক পরিমাণে ইউজ হয়, অনেকে এটার অর্থ জানে না। মনসুন মানে বর্ষাকাল বা বর্ষার শুরুর দিক। এরপর যদি আমি বলতে চাই বৃষ্টিতে চা পান করতে পছন্দ করি, তাহলে সেটা ইংলিশে হবে আই লাইক টু হ্যাভ টি ইন রেন। চা খেতে বলা হয়েছে বুল, চা পান করা হয়, তাই চা পান করতে পছন্দ করি, আই লাইক টু হ্যাভ টি ইন রেন। এরপর যদি বলি আমার জ্বর আসছে, তাহলে সেটা ইংলিশে হবে আই গট ফিভার, আমার জ্বর আসছে। আর যদি বলতে চাই আমার ঠান্ডা লাগছে, তাহলে সেটা ইংলিশে হবে আই গট কোল্ড, আমার ঠান্ডা লাগছে। আর যদি বলতে চাই আমার ঠান্ডা এবং জ্বর দোনোটাই আছে, তাহলে এটা ইংলিশে হবে আই গট ফিভার অ্যান্ড কোল্ড। আর যদি আমরা বলতে চাই আমি অসুস্থ, তাহলে সেটা ইংলিশে হবে আই এম সিক। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। সব ধরনের কথা ইংলিশে জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। বাই।